আচ্ছা এটা সেই ম্যাডামটা না যেখানে সেখানে নাচ করছে? ও ওদিকে ট্রেনের লোকগুলো ভাবছে কি বা ট্রেনে উঠে একটু শান্তিতে যেতে দেয় না এরা, যেখানে সেখানে পোঁত নাচানো শুরু করে দেয়। কি অবস্থা! আর পাশের দাদুটার রিয়াকশনটা দেখো মারা, পাশের দাদুটার রিয়াকশনটা দেখো, চোখ দুটো লাটা লাটা করে, সালা হারামি। আজকে বাড়ি যাও তোমার পিছনে বাটাম দেবে কাকিমা। আমাকে ডাকছো? নাম কি? আমার নাম বস্তির পোলা। মিছে কথা আমি বলি না, মিছে কথা বলতে যাবো কেন তোমার সাথে? আমি মিছে কথা বলবো কেন? কি দেখছিস? আমাকে দেখিসনি? তোমাকে আমি কোনোদিনও দেখিনি, বিশ্বাস করো। তোমার ওই কালো হনুমানের মতো মুখটা কে দেখবে বলো? কোনোদিনও দেখিনি। ছাগলকে মাখাবে নাকি? কালো ছাগল কি সাদা করবে নাকি? Because more than just brightness, now get HD glow, presenting Glow and Lovely. কি ভাই, কালো ছাগল ফ্যান লাউডি মাখিয়ে সাদা করে দিল। আমাকে একটু কেউ থাকলে দিস তো, আমার এই থোবড়া দুটো একটু সাদা করতাম। হেভি ভাই হেভি। ফ্যান লাউডি কোম্পানির লোক ভাববে যে আমার ফ্যান লাউডি কাজে তো লাগছে। যাই হোক, ও তিনজনা এখন ঘুমাচ্ছে। কি হলো? তা আমাকে বাদ দিয়া মামাকে চুমু খাওয়াচ্ছে। এটা কি হলো? দেখে পেলো আজকে কি বার গো? কিছু তো বলতে পারছে না। আব্বু আম্মুকে চুমু খেয়েছে, এখানে বলার কিচ্ছু নেই। মা আজকে কি বার গো? দাঁত